রাত এখন 10:54 বাজে। মাইথিলি এক্সপ্রেসের এখনও খোঁজ নেই, তো 1.5 ঘন্টা লেট চলছে, এখনও কখন আসবে ঠিক নেই। একটু টেনশনেও পড়ে গেলাম। তো এরকম লেট ফার্স্ট টাইম আমার লাইফে, তাও রাত্রেবেলা, আরও একা একা যাত্রা করছি। এখন টাইম ঠিক 12:48 বাজে। তো ট্রেন লেট, 9:15 ট্রেন, 12:48 বেজে গেছে, মানে 3.5 ঘন্টার উপরে লেট। মানে 9:15 ট্রেন 4টের সময় ঢুকছে। আর 10 মিনিটের মধ্যে কলকাতা স্টেশন পৌঁছাবো। তো এখানে বলবো 315 কিলোমিটার আমি জাসিডি জংশন থেকে পুরো কলকাতা পর্যন্ত কভার করলাম। বন্ধুরা, এই যে জাসিডি জংশন, এখান থেকে আমি ট্রেনে উঠবো ঠিক 9:15-তে, কিন্তু ট্রেন লেট। 9:15-তে যেতে পারবো কি না ঠিক নেই, উঠতে পারবো কি না ঠিক নেই, তবে ট্রেন ঢুকলেই ট্রেনে উঠবো। টোটাল আমি 315 কিলোমিটার কভার করব। দারভাঙ্গা থেকে টোটাল 550 কিলোমিটার জার্নি পথ। তো আমি ক্রস করব ঠিক 315 কিলোমিটার করে কলকাতা স্টেশনে 3:15-য় পৌঁছাবো। তো বন্ধুরা, এই ডিস্ট্যান্সের মধ্যে টোটাল 5টা স্টেশনে স্টপেজ দেবে, মানে জাসিডি জংশন থেকে ওঠার পরে 5টা স্টেশনে স্টপেজ দেবে। 5টা স্টেশনে আমি নেমে দেখাতে পারবো না, কারণ রাতের ট্রেন, রাতে বারে বারে নামাটা যায় না, অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যতটা পারি চেষ্টা করব, আর 315 কিলোমিটার ডিস্টেন্স কভার করব। তো এই যে জাসিডি স্টেশন, এই ভিতরে ঢুকবো। তো আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঘড়ির কাঁটা তখন ঠিক রাত 8:35 বাজে। আমি জাসিডি রেলওয়ে স্টেশনের সামনের এক হোটেল থেকে 40 টাকার বিনিময়ে বাঙালি খাবার খেয়ে ঠিক রাত 8:50-এ আমি আস্তে আস্তে জাসিডি স্টেশনের ভিতরে প্রবেশ করলাম এবং 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইলাম আমার ট্রেনের জন্য। তো বন্ধুরা, স্টেশনের মধ্যে ঢুকে গেছি, প্রবেশ করেছি। তো আমার ট্রেন নাম্বার 15234। সময় তখন ঠিক রাত 9:03 বাজে। আমি আমার ট্রেনের জন্য অপেক্ষারত। ঠিক সেই সময় 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে হাতিয়া পাটনা পাটলিপুত্র এক্সপ্রেস। আমার সিট পজিশানটা বলে নিই। আমার B1-এর 60 নাম্বার সিট, লোয়ার সিট। তো ট্রেন ঢুকলেই B1টা আগে খুঁজতে হবে, কারণ এখানে বেশিক্ষণ ট্রেন দাঁড়ায় না। আর সম্ভবত এসি 4টে কম্পার্টমেন্ট আছে, সেকেন্ড এসি একটা আর 3টে থার্ড এসি, B1, B2, B3। তো লাস্টের দিকেই দেখাচ্ছে এক্সিগোতে। তো দেখা যাক, লাস্টের দিকে আছি। সময় তখন 9:15। আমি আমার ট্রেন ধরার জন্য খুবই ব্যস্ত, কিন্তু হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট। ওই টাইমটাই তখন অ্যানাউন্সমেন্ট হলো যে 1 নম্বরে মিথিলা এক্সপ্রেস ঢুকছে। মিথিলার পরপরই কুম্ভ এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো, কিন্তু মাইথিলি এক্সপ্রেসের তখনও কোনো খোঁজ নেই। কুম্ভ এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার সঙ্গে সঙ্গে আমি চিন্তিত ও স্তম্ভিত হয়ে ছুটে গেলাম ইনকোয়ারি অফিসে। ইনকোয়ারি অফিস থেকে বলল দারভাঙ্গা কলকাতা এক্সপ্রেস আসতে অনেক লেট হবে, বিশেষ কারণে লেট। তো 1টার পরপরই সম্ভবত ঢুকবে। তো আমি কথা শুনে আরও চিন্তিত হয়ে আমি নিরুপায় হয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। তখন ধানবাদ রাঁচি ডুমকা ইন্টারসিটি ঢুকছে।
ঘড়ির কাঁটা তখন রাত 10:52। আমার ট্রেন লেট, ওই জন্য আমার আর ভালো লাগছিল না। স্টেশনের একবার এ মাথা ও মাথা পায়চারি করছিলাম, আর 1 নম্বর দিয়ে যেসব ট্রেন পাস হচ্ছিল দেখছিলাম। তখন সঙ্গে সঙ্গে 1 নম্বরে আবার ঢুকলো টাটানগর উইকলি এক্সপ্রেস। এখন 10:54 বাজে। মাইথিলি এক্সপ্রেসের এখনও খোঁজ নেই, তো 1.5 ঘন্টা লেট চলছে, এখনও কখন আসবে ঠিক নেই। একটু টেনশনেও পড়ে গেলাম। তো এরকম লেট ফার্স্ট টাইমে আমার লাইফে, তাও রাত্রেবেলা, আরও একা একা যাত্রা করছি। তো দেখা যাক। নাম্বার প্ল্যাটফর্ম থেকে টাটানগর উইকলি পাস হওয়ার সঙ্গে সঙ্গেই একটা অ্যানাউন্স ভেসে আসলো কানে। শুনে আমি হতভম্ব, মাথায় আমার হাত। আপনারাও একটু অ্যানাউন্সমেন্টটা শুনে নিন। দেখো, অ্যানাউন্সমেন্ট করছে আমার যে ট্রেনটা ঢুকবে, এখন অ্যানাউন্সমেন্টটা শুনে নাও। 11 मिनट से 8 घंटे 19 मिनट की देरी से 2:30 मिनट पर आएगी। आपको हुई असुविधा के लिए हमें खेद है। मे आई हैव योर अटेंशन प्लीज। 15234 दरभंगा कोलकाता which is scheduled to arrive at 21 hours 11 minutes is delayed by 5 hours 19 minutes is expected to arrive at 2 hours 30 minutes. The inconvenience caused is deeply regretted. আমরা মনে করি ট্রাভেল করা খুবই সহজ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ট্রাভেল করা খুবই কঠিন। যেমন কিছু কিছু রাত আমাদের স্টেশনেই কেটে যায়। যেমন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কামাখ্যা স্টেশনে পুরো রাতটা কাটাতে হয়েছিল। তো এই যে আজকের যে ট্রেনটা, তো পাক্কা 4 ঘন্টা লেট। এখনও সবে অ্যানাউন্সমেন্ট হলো, এখনও কখন আসবে এটা ঠিক নেই। তো বন্ধুরা, সত্যি খুব কঠিন বিষয় কিছু কিছু ট্রাভেল করা। তো আরও আমি অ্যাকচুয়ালি সোলো ট্রাভেলার, তো একা একাই এই যে পুরো বড় স্টেশনটা, মানে জংশনটা, জাসিডি জংশন, একা একা পায়চারি করছি। তো কী করবো না। এখন টাইম ঠিক 12:48 বাজে। তো ট্রেন লেট 9:15, ট্রেন 12:48 বেজে গেছে, মানে 3.5 ঘন্টার উপরে লেট। তো এখনও দাঁড়িয়ে রয়েছি জাসিডি জাংশনে। এখন 1টা বাজতে চললো। তো সবে অ্যানাউন্সমেন্ট হলো, এখনও 1 ঘন্টা পরে ট্রেন ঢুকবে। तो ध्यान दें, ट्रेन नंबर 12360 पटना से चलकर कोलकाता को जाने वाली गरीब रथ प्लेटफॉर्म संख्या 1 पर आ रही है। এখনো গরিব রথ ঢুকবে, তারপর দুটো ট্রেন ঢুকবে, তারপরে पटना से चलकर মাইথিলি এক্সপ্রেস ঢুকবে। दुर्गापुर के रास्ते তো বন্ধুরা, কলকাতা পাটনা গরিব রথ ঢুকে গেছে। তো এরপরে আর দুটো ট্রেন এই 1 নম্বর দিয়ে পাস হবে, তারপর দারভাঙ্গা মাইথিলি এক্সপ্রেস ঢুকবে। ওই ট্রেনটাই করে আমি কলকাতা স্টেশন পর্যন্ত যাব। এখন টাইম 3:42 বাজে। তো দারভাঙ্গা মৈথালি এক্সপ্রেসের কোনো এখনও খোঁজ নেই। 6 ঘন্টা 40 মিনিট লেট। তা এখন 4টের সময় চা খাচ্ছি। এইবার দিয়েছে, ट्रेन नंबर দেখো 15234 অ্যানাউন্স করছে এবার। दरभंगा से चलकर आसनसोल दुर्गापुर के रास्ते कोलकाता को जाने वाली दरभंगा कोलकाता मैथिली एक्सप्रेस प्लेटफॉर्म संख्या 1 पर आ रही है। ट्रेन नंबर 15234 दरभंगा से चलकर মানে आसनसोल 9:15 ট্রেন 4টের সময় ঢুকছে। ঘড়ির কাঁটা তখন ভোর 4টে, রেল স্টেশন প্রায় ফাঁকা। তো সেই টাইমে ঢুকলো মৈথিলি এক্সপ্রেস। Kolkata has arrived on jasidih station platform number
দাঁড়িয়ে জাসিডি জংশনে। টাইম হয়েছে 4:05 বাজে, এখনও জাসিডি জংশনে দাঁড়িয়ে রয়েছে। তো এবার ভিতরে যাব, ঘুমিয়ে পড়ব। সময় তখন ভোর 4:12। আমি ট্রেনে উঠে গেলাম এবং আমার সিট খুঁজতে লাগলাম। পুরো ট্রেন নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে। তো আমার সিটে কেউ ঘুমিয়ে পড়েছে। তো তাকে জিজ্ঞাসা করলাম, সে বলল পাশের সিট ফাঁকা আছে, ওখানে শুয়ে পড়তে। আমি ওখানে শুয়ে পড়লাম এবং বাইরে জানলার দিকে তাকিয়ে দেখি ট্রেন তখন ছেড়ে দিয়েছে। তখন জার্সিডি ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আমি আমার বিছানা করে আমিও শুয়ে পড়লাম। আর দেখা হচ্ছে সকালে। মর্নিং বন্ধুরা, সময় এখন ঠিক 8:11 বাজে। তো রাত্রে আমি এই বেডে ছিলাম, মানে এটা হচ্ছে আমার ছিল 60 ছিল, কিন্তু এর পাশে ফাঁকা ছিল বলে আমি এর পাশে শুয়ে পড়েছিলাম। আমার ওই বেডে একজন শুয়েছিল, ওই জন্য এটাই শুয়ে পড়েছিলাম। এখন বর্ধমান ঢোকেনি, প্রচুর ট্রেন লেট, এমনি লেটে ঢুকেছে, 6 ঘন্টা লেট, তারপরে আবার এখনও লেট। তো এবার বাইরে গিয়ে দেখি একটু। ঘুম থেকে উঠেই প্রথমেই জানলার পর্দা সরিয়ে জানলার কাছের দিকে তাকাতেই রোদের ঝলকা। তো আমি সুন্দর অপরূপ দৃশ্য দেখে আমি টয়লেটে গিয়ে ফ্রেশ হয়ে আমি দাঁড়িয়ে পড়লাম গেটের সামনে সেই অপরূপ সৌন্দর্য দেখার জন্য। তো প্রায় বর্ধমান ঢুকে গেছে। তো বন্ধু বলবো যে মর্নিংয়ের ওয়েদারটা দেবো। তো বন্ধুরা, বর্ধমানে এসে নামলাম। ট্রেনটা খুবই লেট চলছে। তা বর্ধমান এখন টাইম দিল 8:26 বাজে। তো এর আগের কোনো স্টেশনে আমি নেমে দেখাতে পারিনি, কিন্তু আমি রাতে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম। সারা রাত জেগে থাকতে হয়েছে ওই কারণে। বর্ধমান থেকে সিগন্যাল হয়ে গেল, বর্ধমান থেকে ট্রেন ছেড়েও দিল। তা মাটির ভাড়ের চা বর্ধমানের। তো এবার তোমাদের সাথে এভাবে গল্প করতে করতে চলে যাব কলকাতা অবধি। তো ওয়েদারটা দেখ, মানে এত সুন্দর এই সকালের ওয়েদারটা। নিউ দিল্লি পাস হয় পূর্বা এক্সপ্রেস। তো দেখি ঢুকছে, একবার এন্ট্রিটা দেখুন পূর্বার। লোকাল ট্রেনও এত গতিতে চলছে এই লুলুতে, না দেখলেই বিশ্বাস করবে না। দেখুন তাহলে। পাড়া ছেড়ে এবার ডানকুনির দিকে ঢুকছি। তো টাইম এখন
9:26 বাজে, তো অনেক লেট হয়ে গেছে। তো বন্ধুরা, ডানকুনি ক্রস করে এবার দক্ষিণেশ্বরের দিকে ঢুকবো। তো ট্রেন ভালো গতিতে চলছে, ডানকুনি ক্রস করে গেছি। তো এখান থেকে লাইন চেঞ্জ হয়, এই সোজা এই লাইনটা চলে গেল পুরো হাওড়া, বালি বেলুর হয়ে, আর আমাদের ট্রেনটা ঢুকছে কলকাতার দিকে। ঘড়ির কাঁটা তখন প্রায় 9:45। আমি বর্ধমান থেকেই গেটের কাছে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে অনেকটা পথ এগিয়ে এলাম। এবার ভিতরে এসে আমি বসলাম জানলার পাশে। ট্রেনটা সবে বালি হল্ট পেরিয়ে এসে বালির ব্রিজের দিকে ঢুকছে। দমদম ঢুকছি, একটু পরেই নেমে যাব, আর আধা ঘন্টা মতন লাগবে দমদম থেকে কলকাতা যেতে। তো বন্ধুরা, আর 10 মিনিটের মধ্যে কলকাতা স্টেশন পৌঁছাবো। তো এখানে বলবো 315 কিলোমিটার আমি জাসিডি জংশন থেকে পুরো কলকাতা পর্যন্ত কভার করলাম। তো থার্ড এসিতে ছিলাম, ওই জন্য অতটা কষ্ট হয়নি, কিন্তু কষ্ট হয়েছে এক জায়গায়, যে সারা রাত জায়গা ধরতে গেলে। সেই 4টের সময় ট্রেন ছেড়েছে, যে ট্রেন 9টার সময় ছাড়ার কথা, সন্ধ্যা রাত 9টার সময় ছাড়ার কথা, সেটা অনেক লেটে ছেড়েছে, প্রায় 6.5 ঘন্টা। কলকাতা বন্ধুরা, এই যে B1, এই B1-এ করে আমি এসেছি।
315 কিলোমিটার কভার করেছি, করে কলকাতা স্টেশনে ঢুকলো ট্রেন। তো এবার আমি এই স্টেশন থেকে এক্সিট হব। তো আপনারা ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, বুঝতেই পারছেন, সারা রাত জেগে সারা কষ্ট করে। তো এইটুকু সাহায্য করবেন আপনারাও সবাই ভালো থাকবেন।